এক্সাইটিং। আজকে লোধ ওয়াটারফলে এসেছি, সেইখানে আমরা 4 জন এসেছি। আমি, আমার বউ এসছে, ওর পাশে রাইডিং সম্রাট অনিকেত, আর তার পাশে রাইডিং সাম্রাজ্ঞী পিলিয়ন সাম্রাজ্ঞী দেবস্মিতা। আর এই হচ্ছে লোধ ফলের গেট। চলুন দেখা যাক। না, আমি খুব আমার পছন্দসই লোকে দেখতে। একটা হাঁটু গামবুটটাকে গিয়ে আমি টান মেরে যদি না ছুঁড়েছি, ডাক ব্যাগের গামবুট হাঁটু পর্যন্ত হয়েছে। দেখা যাচ্ছে কিনা জানি না, হালকা দেখা যাচ্ছে। এই ঝাড়খণ্ডের হাইয়েস্ট ওয়াটারফল, 465 ফিটের মতো, যার ফলিং ডিস্টেন্স। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে এলে প্লিজ ইউজ ডাস্টবিন। লোধ ওয়াটারফল, আমি এত সুন্দর ঝর্ণা দেখিনি আগে। ওয়াটারফলটা দেখা সার্থক। মানে নেতারহাট থেকে নেমে 60-65 কিলোমিটার আসতে হয়, আবার ব্যাক করতে হবে 55 মতো, ব্যাক করে তারপরে নেমে কলকাতা যাব। এখন বোধহয় 10:30-11টা বাজে। তো মনে হচ্ছিল ঠিক হচ্ছে ব্যাপারটা, আসার পরে একদম মনে হচ্ছে ভর্তি। ভাগ্যিস বর্ষাকাল, কারণ শীতকালে এলে জিনিসপত্র দেখতে পাওয়া যাবে। লোধ থেকে ফিরছি আমরা। ওদেরটা টুরে দে। আগে আইডিয়া করতে হবে।